হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল প্যারট লেডি লাভ ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের শখের পাখি, ভালোবাসার পাখিগুলিও ভালো আছে। তো আজকে এসে আপনাদের কাছে নতুন একটা বিষয়ের উপর ভিডিও নিয়ে। আজকে যে বিষয়ের উপর ভিডিওটা বানিয়েছি সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওর টপিকটা হলো যে বাজগার পাখির সাপ্তাহিক রুটিনের খাবার, যে আপনাদের সাপ্তাহিক যে কোন রুটিনে পাখিদেরকে খাবার খাবেন এই বিষয়ের উপরে। কারণ একই খাবার যদি আপনারা পাখিকে খাওয়াতে থাকেন তাহলে সেক্ষেত্রে পাখির অনেক রকমের সমস্যা হতে পারে। সেই জন্য আপনাদেরকে সপ্তাহে একটা রুটিন বানিয়ে সেই রুটিন অনুযায়ী পাখিদেরকে খাওয়ানোটা খুবই প্রয়োজনীয়। কারণ প্রত্যেক দিন আলাদা আলাদা যদি খাবার আপনি পাখিকে খাওয়ান তাহলে পাখির কোনো রকমের পুষ্টির অভাব হবে না, সেক্ষেত্রে পাখির কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি প্রত্যেক দিন কাংড়ি দানা খাইয়ে রেখে দেন তো সেক্ষেত্রে পাখির অনেক রকমের সমস্যা হতে পারে। তো আজকে আমি এই বিষয়ের উপর ভিডিওটা বানিয়েছি যে আপনারা সপ্তাহে রুটিন অনুযায়ী পাখিদেরকে খাওয়াবেন এবং কোন দিন কী কী খাবার খাওয়াতে পারেন। তো আজকের ভিডিওটা এই বিষয়ের উপরে, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং যারা আমার ভিডিওটার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বাজকের পাখির যে সাপ্তাহিক রুটিনটা আমি বানিয়েছি এই হিসাবে যদি আপনারা পাখিকে খাওয়াতেই পারেন, কিন্তু যে আমি যে হিসাবে রুটিনটি বানিয়েছি ওইভাবে যে পাখিকে খাওয়াতে হবে এর কোনো মানে নেই। কারণ পাখিকে আমার বলার মেন উদ্দেশ্য হচ্ছে যে পাখিদেরকে প্রত্যেকদিন একই ধরনের খাবার খাওয়াবেন না, প্রত্যেকদিন আলাদা আলাদা করে আপনারা পাখিকে খাবার খাওয়াবেন। কারণ একই খাবারে সব রকম পুষ্টি থাকে না, তো সেই জন্য আপনারা একটু আলাদা আলাদা করে পাখিকে খাওয়াবেন। কারণ একই খাবার তো সব পুষ্টি থাকে না, সেই জন্য আর কি আমি যে সপ্তাহের রুটিনটা বানিয়েছি সেটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে হিসাবে খাবারটা বানিয়েছি, সাপ্তাহিক রুটিনটা বানিয়েছি খাবারের, সেটি হলো প্রথম দিন রেখেছি রবিবার ভাত। ভাত পাখিকে সপ্তাহে 1 থেকে 2 দিন দিতেই পারেন, তবে পরপর 2টা দিন দেবেন না, একটু গ্যাপ দিয়ে আপনারা পাখিকে দিতেই পারেন। কারণ ভাতে অনেক রকমের পুষ্টি থাকে, অনেকেই হয়তো জানেন না যে ভাতে পুষ্টি আছে, অনেকেই হয়তো ভাবেন যে ভাতে ফ্যাট থাকে, সেটা পাখিদের খেলে অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, ভাতে ফ্যাট থাকে কিন্তু অতটাও পরিমাণে নয় যে পাখিদের কোনো রকম কোনো সমস্যা হবে। কারণ সপ্তাহে একটা দিন যদি আপনারা পাখিকে ভাত দেন তাহলে সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। কারণ ভাতে থাকে ক্যালোরি থাকে প্রায় 357 কিলো ক্যালোরি, ফ্যাট থাকে মাত্র 0.5 গ্রাম, প্রোটিন থাকে 8 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 78 গ্রাম এবং ফাইবার থাকে 2.8 গ্রাম। তো সেক্ষেত্রে আপনারা পাখিকে সপ্তাহে একটা দিন ভাত দিতেই পারেন। এবং ভাতের বিষয়ের উপরে আমি আগে একটা ভিডিও করেছি, আরও ভালোভাবে জানতে গেলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনারা ওই ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন, ওখান থেকে ভাতের পুরো ডিটেলসটা আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার রবিবারে বাজকার পাখিকে খাবার রুটিন। এছাড়াও ভাতটা শুধু দুপুরে খাওয়াবেন, তা বাকি আপনারা সামাদানা পাখিকে খাইয়ে রাখতে পারেন। কারণ একটা টাইম তো ভাত দিলে আর পাখি খেয়ে থাকতে পারবে না, সেই জন্য সারাটা দিন আপনারা দানা খাওয়াতে পারেন, কিন্তু দুপুরবেলার টাইমটা অন্তত একবার ভাত আপনারা খাওয়াবেন পাখিকে। এবং দ্বিতীয় দিন আমি ঠিক করেছি সোমবার শাক। কারণ সোমবার পাখিকে আমি শাক এই কারণেই খাওয়াই, কারণ আমার সোমবারটা পাখিকে শাক খাওয়ানো ঠিকঠাক মনে হয় সেই জন্য। এবং শাক পাখিরা খেতে খুবই ভালোবাসে, সেটা যে কোনো শাক বলুন না, কারণ সজনা শাক কিংবা পালং শাক কিংবা লোটে শাক কিংবা কলমি শাক, আপনারা যে কোনো শাককে পাখিকে খাওয়াতে পারেন এবং এই সব শাককে একসঙ্গে মিক্স করেও আপনারা পাখিকে খাওয়াতে পারেন। এবং শাকের মধ্যে কী কী পুষ্টি আছে আমি এই বিষয়ের উপরে একটি ভিডিও বানিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনারা ওই ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন, ওখান থেকেও ভালোভাবে আপনারা জেনে নিতে পারেন যে পাখিদের শাক খাওয়ানো কী কী প্রয়োজনীয়। সেই জন্য আমি পাখিকে সোমবার, সপ্তাহে একটা দিন অন্তত সোমবার আমি পাখিদেরকে শাক খাওয়াই। তো বন্ধুরা, সপ্তাহের তৃতীয় দিন মঙ্গলবার আমি পাখিদেরকে গম খাওয়াই। কারণ ভাত একদিন রবিবার থাকে, সোমবার শাক থাকে এবং মঙ্গলবার আমি পাখিদেরকে গম খাওয়াই। পাখিদেরকে গম খাওয়ানো অনেক উপকারিতা, গমে অনেক রকমের পুষ্টি আছে, তো সেক্ষেত্রে সপ্তাহে একটা দিন আপনারা পাখিকে গম খাওয়াতেই পারেন, 1 থেকে 2 দিনও খাওয়াতে পারেন, তবে ওটা পরপর 2 দিন খাওয়াবেন না, মিডিলে গ্যাপ রেখে খাওয়াবেন। তো সেক্ষেত্রে আমি সপ্তাহে একটা দিন পাখিকে গম খাই, সেটি হলো মঙ্গলবার দুপুরের দিক করে কিংবা 10টার দিক করে আপনারা পাখিকে গম খাওয়াতেই পারেন। এবং গমের মধ্যে কী কী পুষ্টি আছে এবং গম খাওয়ানো কী কী উপকারিতা এই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনি ওই ভিডিওর লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সপ্তাহের চতুর্থ দিন বুধবার আমি দানা শস্য খাওয়াই, কারণ সেই দিনটা কোনো ভাত গম শাক কোনো জিনিসই আমি পাখিদেরকে খাওয়াই না। তো বুধবারটা আমি শুধু দানা শস্য খাইয়ে রাখি, তো আপনারা দানা শস্য খাইয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, সপ্তাহে পঞ্চম দিন বৃহস্পতিবারটা আমি একটু আলাদা ধরনের খাবার খাওয়াই, তো সেই জন্য আপনাকে বুধবার থেকে একটু খাবারটা রেডি করে রাখতে হবে।
কারণ বৃহস্পতিবারের খাবারটা রবিবার রাত্রে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে পাখিদের খেতে অনেকটা সুবিধা হয়ে থাকে। তো সেই জন্য আপনাদেরকে একটু বুধবারে কষ্ট করে সেই কাজটি করে রাখলে তাহলে বৃহস্পতিবার আপনারা পাখিদেরকে খাওয়াতে পারেন। তো কি খাওয়াবেন বৃহস্পতিবার? বুধবার রাত্রে আপনারা ছোলা, মুগ ডাল এবং জব এই তিনটেকে ভিজিয়ে রাখবেন এবং সকালে উঠে সেটি আপনারা পাখিকে খাওয়াতে পারেন। কিন্তু এটা কোনটা কতটা পরিমাণে নেবেন? তো সেটি হলো জব নেবেন 40% এবং ছোলা নেবেন 20% এবং মুগ ডাল নেবেন 40%, 100 গ্রামের মধ্যে। তো এইগুলি আপনি বুধবার রাত্রে ভিজিয়ে বৃহস্পতিবারে আপনারা পাখিকে এটি খাওয়াতে পারেন। তো বন্ধুরা, সপ্তাহের ষষ্ঠ দিনটা শুক্রবার আমি পাখিদেরকে সফট ফুড খাওয়াই। সফট ফুড খাওয়ানো পাখিদেরকে খুবই প্রয়োজনীয়। আর আপনারা সবাই জানেন সফট ফুডটা কীভাবে বানাতে হয়। ডিম এবং বিস্কুট দিয়ে আপনারা সফট ফুডটা বানিয়ে পাখিকে খাওয়াতে পারেন। তো সপ্তাহে একটা দিন আমি শুক্রবার পাখিকে সফট ফুড দিই এবং সফট ফুডটাও পাখিদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ সফট ফুডে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে সেই দিক থেকেও পাখিদের অনেক রকমের সমস্যা থেকে করে। তো সেই জন্য পাখিদেরকে সপ্তাহে শুক্রবার অন্তত সফট ফুডটা আপনারা দেবেন। এবং পাখিদেরকে যে সপ্তাহে এইসব খাবারের মধ্যেও ক্যালসিয়ামের ঘাটতি যদি হয়ে থাকে, তো সেই জন্য আপনারা পাখির খাঁচার ভেতরে সবসময় ক্যাটাল ফিশ বোন আপনারা কিংবা আপনারা যেই নামে চেনেন সমুদ্রের ফেনা, এটিকে পাখির খাঁচার মধ্যে সব সময় আপনারা রেখে দেবেন। তাহলে কখনোই পাখিদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না, কারণ ক্যালসিয়ামের ঘাটতি হলে পাখিদের শরীরে অনেক রকমের সমস্যা হতে পারে। যদি আপনারা খাঁচার মধ্যে সব সময় ক্যাটাল ফিশ বন রেখে দেন তাহলে সেক্ষেত্রে পাখিদের কখনোই ক্যালসিয়ামের অভাব হবে না। তো বন্ধুরা, এই ছিল আমার সাপ্তাহিক খাবারের রুটিন। হয়তো অনেকেই ভাবছেন যে সাপ্তাহিক খাবারের রুটিনের মধ্যে শনিবারটা কোথায় গিয়েছে। কারণ শনিবারটা আমি এই কারণে আপনাদের সঙ্গে বলিনি, কারণ শনিবারে আমি পার্টিকুলারলি কোনো রকমের কোনো খাবার খাওয়াই না। কারণ আগের ডেটে যে খাবারগুলো খাইয়ে থাকি সেই খাবারগুলি আমি অল্টারনেট করে শনিবারে খাবারটি দিয়ে থাকি। তো সেই জন্য আমি শনিবারে খাবারের কোনো নাম আপনাদেরকে বললাম না। তো আপনারা যদি চান এইভাবে আপনার পাখিকে খাবার রুটিন বানিয়ে খাওয়াতে পারেন, বা খাবারটা আপনারা নিজেদের মতো একটি রুটিন বানিয়ে খাওয়াতে পারেন। কারণ আমার মেন বলার উদ্দেশ্য হচ্ছে যে পাখিদেরকে প্রত্যেকদিন একই ধরনের খাবার খাওয়াবেন না, কারণ একই খাবারে কোনো রকম কোনো পুষ্টি থাকে না, সব পুষ্টি। সেই জন্য প্রত্যেকদিন আলাদা আলাদা ধরনের যদি আপনি পাখিকে খাবার খাওয়াতে পারেন তাহলে কোনো রকমের পাখিদের কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার যদি কিছুটা পরিমাণের উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের পাখিদের মধ্যে যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে সেই বিষয়ের উপরে আমি ভিডিও যদি না বানিয়ে থাকি তাহলে আমাকে আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুকের লিঙ্কটি রয়েছে, ওখান থেকে গিয়ে আপনারা আমাকে মেসেজ করতে পারেন যে পাখিদের যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই বিষয়ের উপরে আমি আবার একটি নতুন ভিডিও আপলোড করব। এবং আমার একটা ফেসবুক পেজ আছে প্যারট লেডি লাভ ব্লগের নামে, এই ইউটিউবের নামে। তো ওই পেজটি আপনারা প্লিজ ফলো করে দেবেন ফেসবুকে গিয়ে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে।